আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো। আজ আপনাদের জন্য একটা সুজির পিঠার রেসিপি নিয়ে হাজির হলাম। খেতে অসম্ভব মজার আর খুব সহজেই যে কেউই এই সুজির পিঠাটা ঘরে বানিয়ে নিতে পারবে। সামান্য কিছু উপকরণ দিয়ে এই রেসিপিটা বানানো যায়। এই রেসিপিটা বানাতে আমাদের যা যা প্রয়োজন তা আমরা প্রথমে দেখে নিই। এখানে 1 কাপ পরিমাণ সুজি নিয়ে নিয়েছি, আধা কাপ পরিমাণ নারকেল কোড়া নিয়ে নিয়েছি, এর সাথে 2 টেবিল চামচ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, আধা কাপের চেয়ে একটু বেশি চিনি নিয়ে নিয়েছি। এ পর্যায়ে মিক্সিং বলে শুকনো উপকরণ সবগুলো দিয়ে দিব। সুজি, ময়দা আর নারকেল কোড়া আমি দিয়ে দিচ্ছি প্রথমে। এ পর্যায়ে যে 1 কাপ পরিমাণ চিনি সেটা দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী চিনি কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এ পর্যায়ে আমি একটা চামচ দিয়ে এটাকে উল্টে পাল্টে মিশিয়ে নিচ্ছি। সুজি যেহেতু শুকনো উপকরণ, এর মধ্যে ময়দা কিছুটা দিলে সুন্দর বার্নিংটা ভালো হয়। এই পর্যায়ে আমি সামান্য পরিমাণ স্বাদের জন্য লবণ দিয়ে দিচ্ছি। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই সবগুলোকে একটু সময় লাগিয়ে মিশিয়ে নেবেন, এতে সব জায়গা সুন্দরভাবে সব কিছু উপকরণ ভালোভাবে মিশে যাবে। এ পর্যায়ে আধা কাপ পরিমাণ পানি নিয়ে নিয়েছি। সম্পূর্ণ পানি দেওয়ার প্রয়োজন নেই, অল্প অল্প করে আমি কতটুকু পানি লাগে দেখে নিচ্ছি। সামান্য পরিমাণ পানি দিয়ে আমি ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। খুব বেশি এখানে পানি দেওয়া যাবে না, সুজি প্রচুর পরিমাণে পানি ছাড়ে আর চিনিতেও পানি আছে, যার জন্য অবশ্যই বুঝে দিবেন। এরপর যে আমি সবগুলোকে ভালোভাবে নেড়েচে উল্টে পাল্টে মিশিয়ে নিয়েছি। এখানে আমার সর্বোচ্চ 4 থেকে 5 চামচ পরিমাণ পানি লেগেছে। আপনারা আপনাদের প্রয়োজন নেই বুঝিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন খুবই শুকনা শুকনো একটা ডো। কিছুক্ষণ পর এটা পানি ছেড়ে দিবে এই ডোটা থেকে, যার জন্য অবশ্যই বুঝিয়ে দিবেন। খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। আমি এখানে উল্টে পাল্টে এটাকে একটু মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পর এটা থেকে আরও পানি বের হবে। কেউ যদি এই ডোটা বানাতে বেশি পানি পড়ে যায়, সেই ক্ষেত্রে অবশ্যই কিছুটা সুজি বা কিছুটা অল্প কিছু ময়দা, খুব বেশি ময়দা দিলে আবার পিঠাটা শক্ত হয়ে যায়, অবশ্যই চেষ্টা করবেন কিছুটা সুজি দিয়ে নিতে। এই পর্যায়ে কিছুক্ষণ পর ফিরে এলাম। এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমার ডোটা অনেকটা নরম হয়ে গেছে। আমি 10 মিনিট পর ফিরে এলাম। এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন ডোটা একটু নরম, হাতে জাস্ট ডোলাটা নিলেই একদম সুন্দরভাবে সেট হয়ে যাচ্ছে। এভাবে আমি তেলে দিয়ে ভেজে নিব। আমি এই শেপেই ভেজে নিব, আপনারা যে কোনো শেপ দিয়ে নিতে পারেন। এরপর যে আমি 500 গ্রাম তেল দিয়ে নিয়েছি। একটু ডুবো তেলে আমাদের পিঠাটা ভাজতে হবে, যার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিয়েছি। এরপর যে আমি সবগুলা পিঠা হাতের মধ্যে জাস্ট একটু চেপে লম্বা লম্বা করে ভেজে নিচ্ছি, এতে সহজ হয়। এই পর্যায়ে আমার সবগুলা পিঠা দেওয়া হয়ে গেছে। এটাকে আমি জাস্ট ভেজে নেব। একটু হাতল ধরে এটাকে একটু নেড়ে দিব, এতে পিঠার গায়ে একটা পিঠা আরেকটা লেগে যাবে না। জাস্ট হালকা করে নেড়ে দিলাম। ভাজার জন্য অপেক্ষা করছি। কিছুক্ষণ পর ফিরে এলাম। এ পর্যায়ে আমার চুলার জালটা একদম মিডিয়ামে রেখে আমি সম্পূর্ণ পিঠাটা ভেজে নেব, যার জন্য জাস্ট একটু করে উল্টে দিচ্ছি। কিছুক্ষণ ভাজার পরেই দেখবেন পিঠাটা একটু ফুলে গেছে। এই পিঠাটা খুব বেশি জালে ভাজলে আপনার পিঠা ভিতরে কাঁচা থেকে যাবে আর উপর দিয়ে দেখা গেছে হয়ে যাবে, যার জন্য পিঠাটা তেমন খেতে ভালো লাগবে না। অবশ্যই চেষ্টা করবেন মিডিয়াম আছে সম্পূর্ণ পিঠাটা ভেজে নিতে। এই পর্যায়ে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ পর ফিরে এলাম। এই পর্যায়ে আমার আরও এক সাইড হয়ে গেছে। আমি জাস্ট হালকা করে উল্টে পাল্টে দিচ্ছি। এই পর্যায়ে আমার মোটামুটি হয়ে গেছে, তারপরেও জাস্ট হালকা করে একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, এতে সব সাইডে সমানভাবে সুন্দর কালার চলে আসবে। দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালার চলে এসেছে। আর একটু ভেজে নিব। কিছুক্ষণ পর ফিরে এলাম। এই পর্যায়ে আমার একদম ভাজা হয়ে গেছে, সবগুলো আমি উঠিয়ে নিচ্ছি। একটা প্লেটে টিস্যু পেপার নিয়ে নিয়েছি, তার মধ্যে এই পিঠাটা দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালার চলে এসেছে। এ পর্যায়ে আমি সেই একই তেলে বাকি যে পিঠাটা সেগুলো দিয়ে নিচ্ছি। একটু সময় লাগিয়ে ভাজবেন। আমি 10 মিনিট সময় লাগিয়ে এটাকে ভেজে নিচ্ছি। যেহেতু এটা সুজির পিঠা, উপর দিয়ে একদম মুচমুচে আর ভিতর দিয়ে সফট হবে, যার জন্য একটু সময় লাগিয়ে ভেজে নিতে হবে, এতে ভিতরেও সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে সব ডোটা।
কিছুক্ষণ পর ফিরে এলাম, দেখতেই পাচ্ছেন সাদা কালারটা একটু চেঞ্জ হয়ে যায় পিঠা দেওয়ার সাথে সাথে। আমি উল্টে দিচ্ছি, পিছনের সাইডে কিছুটা কালার চলে এসেছে। এবার যাই উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। আমার সবগুলো উল্টানো শেষ, আরও কিছুক্ষণ রেখে দেব ভাজার জন্য। এই পর্যায়ে আমার একটু কালার চলে এসেছে, আমি একটু আবার উল্টেই দিচ্ছি। দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালার চলে এসেছে। এ পর্যায়ে উল্টে পাল্টে আবার একটু ভেজে নিচ্ছি। আপনারা একবারে সবগুলো পিঠা দিতে যাবেন না, অল্প অল্প করে দিয়ে একটু সময় লাগিয়ে ভেজে নেবেন। এতে সুজি যে একটা সেটাও ডোটা লেগে যাবে না, আর খুব সুন্দর হবে। এরপর যে আমার সবগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। পরিবেশনের জন্য চলে এলাম, দেখতেই পাচ্ছেন খুব মজাদার সুজির পিঠা রেডি। সুজির পিঠা বানানোর পরে একটু নরম থাকে, কিছুক্ষণ রেখে দিলে এটা একদম মুচমুচে হয়ে যায় আর ভিতরে সুন্দর জুসি থাকে। অবশ্যই বানানোর কিছুক্ষণ পর খাবেন, এতে সুন্দর ঠান্ডা হয়ে আসলে মিষ্টির পরিমাণ খেতে অনেক মজাও লাগে, আর অসম্ভব মজার। একবার বানিয়ে এটা বারবার খেতে মন চাইবে, এরকম একটা রেসিপি। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, এর মধ্যে নানান টিপস রয়েছে, সেগুলো ফলো করলে আপনার পিঠাটা খুবই সফট হবে। এরপর যে আমি একটা পিঠা ভাঙিয়ে রেখে দিচ্ছি, উপর দিয়ে দেখতে পাচ্ছেন অনেকটা শক্ত আর ভিতর দিয়ে একদম জুসি আর খুব নরম, খেতে অসম্ভব মজার। নারকেল দিয়ে বানানো এই সুজির পিঠাটা অবশ্যই বাসায় বানিয়ে খাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখতেই পাচ্ছেন খুব সহজেই আমরা বানিয়ে নিয়েছি সুজির পিঠা। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো